আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু আওয়ার অ্যানাদার ডেইলি ব্লগস। আজকের ব্লগে আমরা যাব স্নো ক্লিনিং করতে। মালদ্বীপসের অনেক সুন্দর একটা ট্রিপ হলো স্নো ক্লিনিং ট্রিপস। সো এই ট্রিপে আজকে আমরা যাব স্নো ক্লিনিং করার জন্য। সো চলুন একসাথে যাওয়া যাক স্নো ক্লিনিংয়ে। এই মুহূর্তে আমরা যাচ্ছি টিজিআইয়ে ফিন্স লাগানোর জন্য। আমরা স্নো ক্লিনিংয়ে যাব। সো চলেন আমাদের সাথে আমরা ফিন্স নিয়ে আসি। And which size? 8, 9. 9. Okay. এই মুহূর্তে আমরা আছি রিসেপশনে। এইটা হচ্ছে আমাদের রিসেপশন। এখন রিসেপশন থেকে আমরা চলে যাব স্নো ক্লিনিংয়ে। সো বোট দিয়ে চলে যাবো। সো চলেন। এখন আমরা চলে যাচ্ছি স্নো ক্লিনিংয়ের জন্য বোট দিয়ে। পিছনে দেখতে পাচ্ছেন এটা আমাদের রিসেপশন। সো আমরা চলে যাই সাগরে, দেখা হবে সেখানে যেয়ে। এই মুহূর্তে আমি চলে আসছি সাগরে মাঝখানে একদম। আমার আশেপাশে শুধু সাগর আর সাগর, তাছাড়া কিছুই দেখা যাচ্ছে না। প্রচন্ড পরিমাণে রোদ। এই রোদের মধ্যে আমি নিজে তাকাইতে পারতেছি না। আমরা এখন চলে যাব সাগরের মধ্যে স্নো ক্লিনিং করার জন্য। তো চলুন আমাদের সাথে যাই আমরা স্নো ক্লিনিংয়ে। এই মুহূর্তে আমরা আমাদের ফিন্স অ্যান্ড মাস্কগুলো নিয়ে নেব এবং মাস্কটা শ্যাম্পু অথবা সোপ দিয়ে ওয়াশ করে নেব। কেননা যদি আমরা ওয়াশ না করি তাহলে ক্লিয়ারলি দেখা যায় না, পানি নিচে যাওয়ার পর ফগ ফগ হয়ে যায় এটা। সো এই জন্য ধোনিতেই ব্যবস্থা আছে। এখানে মামা লেমন অথবা সোপ আপনারা পেয়ে যাবেন ধোনিতেই। সো আমিও আমারটা ক্লিন করে নিচ্ছি নিজ দায়িত্বে। এখানে আমাদের ক্রু আছে, তাদের বললেও তারা ক্লিন করে দেয়। সো আমার নিজের কাজ আমি নিজেই করে নিচ্ছি। সো আর এই মুহূর্তে আমরা পানিতে নেমে যাব। সো চলেন পানিতে নেমে যাই, দেখি কি কি দেখতে পাই আজকে।
এই মুহূর্তে আমাদের সবারই সুইমিং করা শেষ, স্নোক্লিনিং শেষ পর্যায়ে ট্রিপের সবাই চলে আসতেছে ধনীতে। সো আমরা এখন চলে যাব আবার রিসোর্টে ব্যাক করব। আর আশা করি আপনারা আমাদের ভিডিওটি এনজয় করেছেন। আর যদি আপনারা স্নোক্লিনিংয়ের ফুল গাইডলাইন্স ভিডিও চান তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ফুল গাইডলাইন্স ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে আসব। স্নোক্লিংয়ে আসার জন্য আপনাদের কি কি রুলস মেনটেন করতে হবে, কি কি ইকুইপমেন্ট লাগবে, কিভাবে সুইমিং করবেন, সব কিছু আপনাদের বলে দেব সেই ভিডিওতে। আপনারা যদি চান ফুল গাইডলাইন্স ভিডিও, সো ভিডিওটিতে কমেন্ট করে আমাদের জানাবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং।